হাই ফ্রেন্ডস, তো আজকে আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি তোমাদের সবকটা কোয়ারি তোমাদের সলভ করে দেব রিগার্ডিং পিএসসি ক্লার্কশিপ টাইপিং টেস্ট। ঠিক আছে, তো প্রথমে চলো প্রথম কোশ্চেনটা যেটা সবার মনে আসছে সেটা হচ্ছে টাইপিং সার্টিফিকেট। ঠিক আছে, টাইপিং সার্টিফিকেট কি লাগবে? ঠিক আছে, এই কোশ্চেনটা সবার মনে আসছে। তো ঠিক আছে, এই কোশ্চেনটা উত্তর দেওয়ার জন্য প্রথমে আমরা চলে যাই পিএসসির যে ক্লার্কশিপের যে নোটিফিকেশনটি বেরিয়েছিল, ঠিক আছে, অ্যাডভার্টিসমেন্টটা বেরিয়েছিল, তো সেটায় চলে যাই। ঠিক আছে, তো তোমরা এবার স্ক্রিনে দেখতে পাচ্ছ পিএসসি ক্লার্কশিপের অ্যাডভার্টিসমেন্ট। ঠিক আছে, অ্যাডভার্টিসমেন্ট নাম্বারটা দেখে নাও 05, ঠিক আছে, 05/2019। তো ঠিক আছে, এবার হচ্ছে এই অ্যাডভার্টাইজমেন্টের এটা হচ্ছে ফার্স্ট পাতা। তো ফার্স্ট পাতার নিচে এই জায়গাটায় চলে আসো। হ্যাঁ, ঠিক আছে, এইখানটায় হচ্ছে, দাঁড়া আমি একটু জুম আউট করে দিই। ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ, এই পাতাটায় তোমরা খেয়াল করো, এই পাতাটায় খেয়াল করো কি বলেছে, দ্য এক্সামিনেশন will be held in 2 successive stages. ঠিক আছে, the examination will be held in 2 successive stages. পার্ট 1 যেটা হয়ে গেছে অবজেক্টিভ, তো সেটার রেজাল্টই বেরিয়েছে, ঠিক আছে, কালকে বেরিয়েছে। পার্ট 2 কনভেকশনাল টাইপ যেটা হবে, ঠিক আছে, রিটেন এক্সাম। আর কি বলেছে এখানে দেখো, খেয়াল করো, elementary knowledge in computer operation and ability of typing on computer of the candidates shall be judged only, ঠিক আছে, only after they are found qualified in the part 1 and part 2। ঠিক আছে, এখানে দেখো only লিখে দিয়েছে কিন্তু, ঠিক আছে, only। এখানে কি কোনো সার্টিফিকেটের কথা বলেছে? কোনো সার্টিফিকেটের কথা কি বলেছে? বলেনি, তাহলে কোনো সার্টিফিকেট লাগার কথা না। ঠিক আছে, এবার চলো আরেকটা পেজে চলে যাই। ঠিক আছে, এই যে এবার হচ্ছে এটা হচ্ছে আমাদের, এটা আমাদের হচ্ছে 5 নাম্বার পাতা। ঠিক আছে, আমি হচ্ছে এটার পিডিএফটাও আমি হচ্ছে দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। ঠিক আছে, এবার দেখো 5 নাম্বার পাতায় হচ্ছে তোমাদের সিলেবাসটা বলে দিয়েছে। ঠিক আছে, কি বলেছে, স্কিম অ্যান্ড সিলেবাস। ঠিক আছে, তাহলে এইখানে দেখো কি কি আছে, সিলেবাস আর স্কিমের মধ্যে কি কি বলেছে। পার্ট 1 তো হয়ে গেছে, ঠিক আছে, পার্ট 2টা হচ্ছে কনভেনশনাল, ঠিক আছে, টাইপ রিটেন টেস্ট হবে। ঠিক আছে, তো পার্ট 2টাই ফোকাস করো। পার্ট 2তে বলেছে হচ্ছে গ্রুপ এতে হচ্ছে ইংলিশ থাকবে, ঠিক আছে, আর হচ্ছে গ্রুপ বিতে তোমাদের হচ্ছে বাংলা থাকবে। ঠিক আছে, ইংলিশ আর হচ্ছে বাংলা, আর অন্য ভাষাভাষী তাদের হচ্ছে যেটা থাকবে সেগুলো হচ্ছে হিন্দি আছে, উর্দু আছে, নেপালি আছে, সাঁওতালি আছে। ঠিক আছে, এই গেল হচ্ছে হয়ে গেল। এইবার দেখো এখানেও লিখে দিয়েছে, ঠিক আছে, এখানটা খেয়াল করো, এলিমেন্টারি নলেজ ইন কম্পিউটার অপারেশন অ্যান্ড অ্যাবিলিটি অফ টাইপিং অন কম্পিউটার of the candidate shall be judged only after they are found qualified in part 1 examination। ঠিক আছে, elementary knowledge in computer operation, ঠিক আছে, and ability of typing on computer of the candidate shall be judged only after they are qualified in the part 1 and part 2। তাহলে এখানে দেখো কি বলেছে, only বলেছে। ঠিক আছে, only বলেছে, তাহলে only কথাটার মানে কি, শুধুমাত্র এলিজিবিলিটিটা প্রমাণ করবে এখানে। আর যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে কম্পিউটার অপারেশন বলেছে, তো কম্পিউটার অপারেশনের প্রসেস কিছু
থাকতে পারে। তো সেগুলো আমি আলোচনা করছি। তো এখান থেকে তোমাদের হয়ে গেল, তো তোমরা বুঝতে পারলে নো সার্টিফিকেট ইজ রিকোয়ার্ড। ঠিক আছে, নো সার্টিফিকেট ইজ রিকোয়ার্ড। ঠিক আছে, পিএসসি কোনোভাবেই চাইতে পারে না সার্টিফিকেট। ঠিক আছে তোমাদের থেকে। চলো এবার, ঠিক আছে তাহলে এবার চলো আমরা দেখে নিই পরের কোশ্চেনটা, নেক্সট কোশ্চেনটা কি আছে। ঠিক আছে, পরের কোশ্চেনটা হচ্ছে চলো দেখে নিই। পরের কোশ্চেনটা হচ্ছে 20 ওয়াটস পার মিনিটটা কি? 20 ওয়াটস পার মিনিট কি? ঠিক আছে, তাহলে 20 ওয়াটস পার মিনিটটা কি? এটাই তো এমনিতেই বোঝা যাচ্ছে, ওয়াটস পার মিনিট। ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো আমি লিখে দিচ্ছি ক্যালকুলেশনটা। ঠিক আছে, কিভাবে প্রসেসটা হচ্ছে। 20, ঠিক আছে, ওয়াট পার মিনিট। ঠিক আছে, আর পরীক্ষায় কত বলেছে? টাইম আমাদের দেবে হচ্ছে পরীক্ষায় আমাদের টাইম কত দেবে? টাইম হচ্ছে আমাদের দেবে হচ্ছে 10 মিনিট। ঠিক আছে, তাহলে ইন্টু 10 মিনিট, তাহলে পুরো গিয়ে কত হলো? মিনিট মিনিট কেটে যাচ্ছে। ঠিক আছে, তাহলে কত হলো? 200 ওয়াট। তাহলে 200 ওয়াটস হচ্ছে আমাদের লিখতে হবে। ঠিক আছে, 200টা ওয়াট আমাদের লিখতে হবে 10 মিনিট টাইমের মধ্যে। ঠিক আছে, 10 মিনিটের মধ্যে আমাদের 200টা ওয়াট লিখতে হবে। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের 20 ওয়াটস পার মিনিট। এইবার কোশ্চেন আসবে যে আমরা ক্যালকুলেশনটা কিভাবে করব। ঠিক আছে, এবার আমাদের কোশ্চেন আসবে ক্যালকুলেশনটা কিভাবে করব। ঠিক আছে, তাহলে আমরা 3 নম্বরে দেখে নিই ক্যালকুলেশন প্রসেস। ঠিক আছে, ক্যালকুলেশন প্রসেসের মধ্যে প্রথমে দেখে নাও, প্রথমে বুঝতে হবে স্ট্রোক। ঠিক আছে, এক একটা আমরা যেটা টাইপ করছি, ঠিক আছে, এক একটাকে বলা হয় স্ট্রোক। মানে কিওয়ার্ডের মানে কিবোর্ডের এক একটা কিপ্যাডগুলোতে টাইপ করলে ওটাকে হচ্ছে বলা হয় হচ্ছে স্ট্রোক। ঠিক আছে, ধরো এটাকে কিওয়ার্ডের উপরে যেটা কিবোর্ডের উপরে যেটা আছে এটাকে আমরা প্রেস করলাম, তাহলে এটাকে কি বলা হচ্ছে? একটা স্ট্রোক। ঠিক আছে, এমনকি আমরা যেটা স্পেস, ঠিক আছে, স্পেস বার, ঠিক আছে, আমরা যেটা স্পেস দিই, ঠিক আছে, স্পেস বার, এটাও কিন্তু একটা স্ট্রোক বলা হয়। ঠিক আছে, তাহলে স্ট্রোকটা ক্লিয়ার হলো। 5টা স্ট্রোক মিলে হচ্ছে একটা ওয়ার্ড। ঠিক আছে, 5টা স্ট্রোক মিলে হচ্ছে একটা ওয়ার্ড। ধরো আমি একটা লাইন লিখছি। ঠিক আছে, আচ্ছা, এবার দেখো আমরা একটা হচ্ছে লাইন লিখছি। দ্য কুইক ব্রাউন ফক্স জাম্পস right above the lazy dog, ফুল স্টপ। ঠিক আছে, তাহলে এখানে কাউন্ট করে দেখো। ঠিক আছে, এখানে কাউন্ট করো, দাতে হচ্ছে 3টে স্ট্রোক আছে, 3টে, তারপরে স্পেস। ঠিক আছে, এইভাবে কাউন্ট করে তোমরা দেখো সবকটা। আমি প্রথমে হচ্ছে লেটারগুলোকে কাউন্ট করছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 41টা হচ্ছে আমাদের হচ্ছে, স্ক্রিনটাকে তুলে নিই। ঠিক আছে, তাহলে কত হচ্ছে? 41টা আমাদের হচ্ছে লেটার আছে। ঠিক আছে, 41টা হচ্ছে আমাদের লেটার আছে।
ঠিক আছে, তো 41টা লেটার আছে, প্লাস হচ্ছে স্পেস দেখো কটা আছে, এখানে একটা স্পেস, এখানে একটা স্পেস, এখানে একটা, এখানে একটা, জামসের পরে একটা আসবে, এখানে একটা স্পেস, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা। তাহলে কটা স্পেস হলো? 1 2 3 4 5 6 7 8 9। তাহলে 9টা আমাদের স্পেস। ঠিক আছে, আর এখানে দেখো একটা, এখানে হচ্ছে একটা ফুল স্টপ আছে আমাদের। ঠিক আছে, আর হচ্ছে একটা ফুল স্টপ, এটাকে বলা হয় পাংচুয়েশন। ঠিক আছে, এটা হচ্ছে পাংচুয়েশন। তাহলে সব মিলিয়ে কত হলো? 41 প্লাস 9 50 আর 1 51। ঠিক আছে, তাহলে আমাদের 51টা স্ট্রোক হলো। ঠিক আছে, এবার এটাকে আমরা হচ্ছে যদি 5 দিয়ে ভাগ করি, ঠিক আছে, এটাকে আমরা 5 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব ওয়ার্ড। তাহলে কটা ওয়ার্ড হচ্ছে? 10টা ওয়ার্ড হচ্ছে। ঠিক আছে, 10টা ওয়ার্ড হচ্ছে, আর একটা লেটার থাকছে, একটা লেটার না মানে একটা স্ট্রোক থাকছে। ঠিক আছে, একটা স্ট্রোক এক্সট্রা থাকছে। ঠিক আছে, তাহলে এইভাবে এখান থেকে আমরা 10টা ওয়ার্ড আর একটা স্ট্রোক এক্সট্রা থাকছে। ঠিক আছে, প্লাস একটা স্ট্রোক এক্সট্রা থাকছে। তাহলে এই গেল হচ্ছে আমাদের কিভাবে হচ্ছে 200 ওয়ার্ডটা কিভাবে হচ্ছে কাউন্টিং এ আসবে। ঠিক আছে, এবার আরো অনেক কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে আমাদের এবার এটা তো গেল সঠিক ওয়ার্ড, মানে 200 কারেক্ট ওয়ার্ডস লিখতে হবে। ঠিক আছে, 200 কিন্তু কারেক্ট লিখতে হবে, 200 কারেক্ট ওয়ার্ডস লিখতে হবে। ঠিক আছে, এবার ব্যাপারটা হচ্ছে লিখতে গিয়ে তো ভুল হবে, এবার সেখানেও তো মিস্টেকের ক্যালকুলেশনটাও দেখতে হবে। ঠিক আছে, এবার চলো তাহলে আমরা মিস্টেকের ক্যালকুলেশনটা দেখে নিই। ঠিক আছে, এবার চলো আমরা মিস্টেকের ক্যালকুলেশনটা দেখে নিই, মিস্টেক কিভাবে ক্যালকুলেশন করতে হবে। ঠিক আছে, মিস্টেক হচ্ছে দু রকমের মিস্টেক হয়, একটা হচ্ছে তোমার ফুল মিস্টেক, ঠিক আছে, আরেকটা হচ্ছে তোমার হাফ মিস্টেক। ঠিক আছে, ফুল মিস্টেক মানে ব্যাপারটা হচ্ছে তোমার যতগুলো স্ট্রোক আছে সবগুলোকেই তোমার হচ্ছে ভুল কাউন্ট করা হবে। ঠিক আছে, যদি তুমি ধরো একটা ওয়ার্ড লিখছো শ্যাম, ঠিক আছে, এখানে কটা স্ট্রোক আছে? ঠিক আছে, শ্যাম লিখলে, আচ্ছা, এখানে কটা স্ট্রোক আছে? 5টা স্ট্রোক আছে। ঠিক আছে, 5টা স্ট্রোক আছে। ঠিক আছে, এবার এখানে 5টা স্ট্রোক আছে, তাহলে কি হচ্ছে? 5টা স্ট্রোক, এবার এখানে যদি কোনো একটা যদি ভুল করো, ঠিক আছে, এখানে যদি কোনো একটা যদি ভুল করো তাহলে 5টা স্ট্রোক হচ্ছে ভুল হবে তোমার। ঠিক আছে, মানে এবার ভুলগুলো দেখতে হবে, ভুলের মধ্যে দুটো টাইপ আছে, একটা হচ্ছে ফুল আর একটা হচ্ছে হাফ। ঠিক আছে, এবার হচ্ছে ফুল মিস্টেক আর হাফ মিস্টেক কিভাবে ক্যালকুলেশন হয় সেটা আমি বলে দিচ্ছি। ঠিক আছে, ফুল মিস্টেক, ফুল মিস্টেকের মধ্যে কি কি পড়বে? ধরো অ্যাডিশন অফ ওয়ার্ড। ঠিক আছে, এই ওয়ার্ডটা ধরো তোমার লিখতে বলেনি কিন্তু তুমি এক্সট্রা লিখে দিলে, অ্যাডিশন অফ ওয়ার্ড। ঠিক আছে, ধরো একটা ওয়ার্ড দেয়নি, তুমি একটা এক্সট্রা লিখে দিলে, ধরো এই ওয়ার্ডটা, ধরো একটা সেন্টেন্স দিচ্ছি, দ্য বয় গোজ টু স্কুল। তাই এখানে তুমি বয়ের জায়গায় করে দিলে দ্য বয় অ্যান্ড গার্ল। ঠিক আছে, এবার অ্যান্ড গার্ল তা দিয়ে দিচ্ছ এখানে। ঠিক আছে, এটা আমি জাস্ট বোঝানোর জন্য পড়ছি, গোজ টু স্কুল। তাহলে এখানে এখানে গোজ হবে না অ্যাকচুয়ালি। ঠিক আছে, আমি একটু বোঝানোর জন্য বললাম। তাহলে এই অ্যান্ড গার্লসটা তুমি হচ্ছে এক্সট্রা দিয়ে দিয়েছো। ঠিক আছে, অ্যান্ড গার্লটা তুমি হচ্ছে এক্সট্রা দিয়ে দিয়েছো, তাহলে এক্সট্রা দেওয়ার ফলে তোমার কি হলো? এবার এখানে কটা স্ট্রোক হচ্ছে? 1 2 3 4 5 6 7, আর মাঝখানে স্পেসটা নিয়ে হচ্ছে তোমার 8টা তোমার স্ট্রোক এখানে ধরা হচ্ছে। এবার 8টা স্ট্রোককে
এবার ওয়ার্ডে কনভার্ট করে লাস্টে হয়তো বাদ দিয়ে দেবে, ঠিক আছে? সেই ক্যালকুলেশনটা আমি পরে দেখাচ্ছি। তাহলে ফুল মিস্টেকের মধ্যে তোমার কি কি আছে এবার আমি সবকটা বলে দিচ্ছি। ঠিক আছে, ফুল মিস্টেকের মধ্যে তোমার প্রথমে হবে হচ্ছে অ্যাডিশন। ঠিক আছে, তুমি একটা কোনো ওয়ার্ড অ্যাডিশন করে দিলে। তারপরে হচ্ছে সাবস্টিটিউশন, মানে কোনো একটা ওয়ার্ড দিয়েছে সেটা তুমি চেঞ্জ করে অন্য একটা ওয়ার্ড লিখে দিলে। ঠিক আছে, আর আরেকটা হচ্ছে তোমার অমিশন। ঠিক আছে, তুমি একটা ওয়ার্ড দিয়েছিল সেই ওয়ার্ডটাকে অমিট করে দিলে। ধরো দ্য বয় গোজ টু স্কুল যেটা ছিল, তুমি বয়টাকেই লিখলে না, তাহলে এটা হচ্ছে অমিশন হয়ে গেল। ঠিক আছে, এটা হয়ে গেল ফুল মিস্টেক। আর তারপরে আসছে তোমার হচ্ছে হাফ মিস্টেক। ঠিক আছে, তো হাফ মিস্টেকে কি কি আছে দেখে নাও। হাফ মিস্টেকে আছে হচ্ছে স্পেলিং মিস্টেক। ঠিক আছে, স্পেলিং মিস্টেক। ঠিক আছে, স্পেলিং মিস্টেক মানে ধরো বয়, ঠিক আছে, বয়টা তুমি লিখতে গিয়ে লিখে দিল ও এর জায়গায় এ পড়ে গেল। ঠিক আছে, ও এর জায়গায় এ চলে আসলো, তাহলে এটা হচ্ছে তোমার স্পেলিং মিস্টেক। সেকেন্ডে তাহলে এটা হচ্ছে হাফ ক্যালকুলেশন হবে। হাফ মানে হচ্ছে এখানে হচ্ছে 3টে স্ট্রোক আছে, 3টে স্ট্রোকের হাফ করে নেবে, তাহলে মানে হচ্ছে 1.5 স্ট্রোক ধরবে। ঠিক আছে, 1.5 স্ট্রোক ধরবে। এবার সেকেন্ডে চলে আসো। সেকেন্ডে তোমার আছে হচ্ছে স্পেস। ঠিক আছে, তুমি ধরো একটা স্পেস দিলে না। ঠিক আছে, এই যে বয়, ঠিক আছে, তারপরে ধরো অ্যান্ড আছে, এর মাঝখানে তুমি স্পেসটা দিলে না। ঠিক আছে, বা দুখানা মানে আরেকটা স্পেস দিয়ে দিলে, বা দুটো এক্সট্রা স্পেস দিয়ে দিলে। ঠিক আছে, তাহলে এইভাবে হচ্ছে তোমার হাফ মিস্টেক হবে। ঠিক আছে, আরেকটা হচ্ছে তোমার হাফ মিস্টেকের মধ্যে আছে তোমার, এটা চলে গেল স্পেস। আরেকটা হচ্ছে আরো দুটো আছে। আরেকটা হলো তোমার যেটা বলে ওয়ার্ডটা ক্যাপিটাল। ঠিক আছে, ওয়ার্ডটা ক্যাপিটাল, মানে ওয়ার্ড বললে ভুল হয়, লেটারটা তোমার ক্যাপিটাল। ঠিক আছে, ওয়ার্ড বা লেটার তোমার ক্যাপিটাল। মানে ধরো তুমি ধরো একটা লিখছো শ্যাম। ঠিক আছে, শ্যাম ইজ গোয়িং টু স্কুল। ঠিক আছে, এরকম একটা লিখে দিলে শ্যাম ইজ গোয়িং টু স্কুল। এবার এই শ্যামের এসটাকে তুমি ধরো স্মল করে দিলে। ঠিক আছে, স্মল করে দিলে। ঠিক আছে, শ্যামের এসটাকে তুমি হচ্ছে স্মল করে দিলে, তাহলে হচ্ছে তোমার এটা হচ্ছে হাফ মিস্টেক হয়ে যাবে। তাহলে হাফ মিস্টেক কিভাবে হচ্ছে, তাহলে শ্যামে কটা স্ট্রোক আছে, 1 2 3 4 5, 5টা স্ট্রোক আছে, তাহলে 5/2 করা হবে। ঠিক আছে, 5/2 মানে এটা হচ্ছে হাফ মিস্টেক। ঠিক আছে, তাহলে 5/2 করা হলো, 5/2 করে হচ্ছে 2.5 তোমার ভুল হচ্ছে। 2.5 তোমার এটাকে ধরা হচ্ছে 2.5 ওয়ার্ড তোমার ভুল হলো। ঠিক আছে, এবার হচ্ছে আরেকটা হচ্ছে তোমার 4 নম্বরে যেটা আসছে সেটা হচ্ছে পাংচুয়েশন। ঠিক আছে, পাংচুয়েশন হচ্ছে তোমার ধরো ফুল স্টপ, তারপরে ধরো সেমিকলন, তারপরে ধরো ইনভার্টেড কমা, ডবল ইনভার্টেড কমা, এক্সক্লামেটরি মার্কস, কোশ্চেন মার্ক, এইগুলো ধরো ভুলে গেলে দিতে, তাহলে এইগুলোকে তোমার ধরা হবে হচ্ছে হাফ মিস্টেক। ঠিক আছে, এইগুলো চলে গেল হচ্ছে মিস্টেক। এবার হচ্ছে এই মিস্টেক করার জন্য তোমার হচ্ছে এরর হচ্ছে। ঠিক আছে, এরর হচ্ছে। এবার ধরো হ্যাঁ, এখানে তো কোনো এররের কথা বলেনি, তাও আমি এররটা বলে দিচ্ছি। যেমনি হচ্ছে তোমার আরআরবি এনটিপিসি। ঠিক আছে, আরআরবি এনটিপিসি তো বলে দিয়েছে 5% এরর চলবে। ঠিক আছে, তাহলে এই জিনিসটা একটু বুঝে নাও, 5% এরর মানে কি বলতে চাইছে। ঠিক আছে, তুমি ধরো 5% এরর বলতে বলছে যে তুমি ধরো টাইপ করেছো। ঠিক আছে, ধরো টোটাল স্ট্রোকস, ঠিক আছে, টাইপ করেছো, ওটা হচ্ছে ধরো 1600। ঠিক আছে,
এবার হচ্ছে তাহলে কতগুলো ওয়ার্ড হচ্ছে, তাহলে টোটাল ওয়ার্ডস কত হচ্ছে, তাহলে টোটাল ওয়ার্ডস টাইপ, ঠিক আছে, টাইপ বা টাইপ যাই হোক, এটা বাই 5 করলে তোমার কত আসে 320, ঠিক আছে, তাহলে তুমি 320 ওয়ার্ডস করেছো, ঠিক আছে। আরআরবি এনটিপিসিটা জানো তো 30 ওয়ার্ডস পার মিনিট, ঠিক আছে, আরআরবি এনটিপিসি কিন্তু 30 ওয়ার্ডস পার মিনিট। আর এইখানে হচ্ছে আমাদের ক্লার্কশিপের জন্য, ঠিক আছে, লিখে দিচ্ছি, পিএসসি ক্লার্কশিপের জন্য হচ্ছে আমাদের 20 ওয়ার্ডস পার মিনিট হচ্ছে ইংলিশের জন্য, ঠিক আছে, এটা হচ্ছে ইংলিশের জন্য। বাংলা টাইপিংও আছে, ঠিক আছে, বেঙ্গলি কেউ যদি টাইপিং করে তার হচ্ছে 10 ওয়ার্ডস পার মিনিট, ঠিক আছে, 10 ওয়ার্ডস পার মিনিট। তো দেখতে পাচ্ছ তো বাংলার সাথে ইংলিশের কত ডিফারেন্স। বাংলা কিন্তু লেখা খুবই কঠিন, মানে টাইপ করাটা মানে অনেকটা কঠিন হয়, তাই জন্য এটা একটু কমানো আছে, ঠিক আছে, 10 ওয়ার্ডস পার মিনিট আছে, ঠিক আছে। এবার দেখে নাও 320 ওয়ার্ডস এখানে হয়ে গেল, ঠিক আছে। এইবার হচ্ছে তুমি হচ্ছে ধরো 5% এরর কত হচ্ছে, 5% অফ 320 ওয়ার্ডস যদি করো, ঠিক আছে, তাহলে সেটা কত হচ্ছে, 5% করলে দেখবে যে 16টা ওয়ার্ড হচ্ছে, ঠিক আছে, 16টা ওয়ার্ড হচ্ছে, ঠিক আছে। এবার হচ্ছে ধরো তুমি হচ্ছে ভুল করেছো, হচ্ছে টোটাল মিস্টেক তুমি হয়তো করেছো, ঠিক আছে, টোটাল মিস্টেক তুমি হয়তো করেছো ধরো 19টা ওয়ার্ড ভুল করেছো, ঠিক আছে, তাহলে তোমার নেট মিস্টেক কত হচ্ছে, নেট মিস্টেক হচ্ছে তোমার 19 মাইনাস 16 ওয়ার্ডস, তাহলে হচ্ছে তোমার 3 ওয়ার্ডস তোমার হচ্ছে নেট মিস্টেক হচ্ছে, ঠিক আছে। এবার এটা ক্যালকুলেশনের মধ্যে কিভাবে আনবে, ফর্মুলাটা দেখে নাও, ঠিক আছে। ফর্মুলাটা হচ্ছে 320 ওয়ার্ডস লিখেছিলে, ঠিক আছে, মাইনাস করবে 3টে এখানে নেট আসলো ইন্টু 10, ঠিক আছে, ইন্টু 10, হ্যাঁ এটাই হচ্ছে নিয়ম, ইন্টু 10। এবার এটা করে দেখো 290 ওয়ার্ডস আসবে, 290 ওয়ার্ডস আসলো, ঠিক আছে। তাহলে সেটাকে যদি তুমি ওয়ার্ডস পার মিনিটে যদি কনভার্ট করো তাহলে কত হচ্ছে 29 ওয়ার্ডস পার মিনিট, মানে 10 দিয়ে ভাগ করলে, ঠিক আছে, 290কে 10 দিয়ে ভাগ করলে 29 আসলো, ঠিক আছে। এইভাবে চলে গেল তোমার এই ক্যালকুলেশনটা। আচ্ছা, আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করেছো নিশ্চয়ই, ওখানে বলেছিল এলিমেন্টারি, ঠিক আছে, এলিমেন্টারি নলেজ ইন কম্পিউটার অপারেশন, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আমার যেটা মনে হয়, এমনিতে তো টাইপিং একটা হবে, ঠিক আছে, তো টাইপিং একটা হবে সেটা তো বলেছে, ঠিক আছে, কিন্তু এই কম্পিউটার অপারেশন এলিমেন্টারি নলেজ আমার যত সম্ভব মনে হয় অফিসগুলোতে তো মেনলি হচ্ছে মাইক্রোসফট অফিসটা লাগে, ঠিক আছে, মানে অফিসের কাজকর্মের জন্য মাইক্রোসফট অফিস লাগে। তো আমার মতে আমার যেটা মনে হয়, ঠিক আছে, এমএস ওয়ার্ড আর যেগুলো আছে এমএস এক্সেল, ঠিক আছে, আর আছে হচ্ছে তোমার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন যেটা করতে হয় পিপিটি, ঠিক আছে, এমএস পাওয়ার পয়েন্ট, ঠিক আছে, এমএস পাওয়ার পয়েন্ট। তো এইগুলোর থেকে হয়তো আমার যেটা মনে হচ্ছে এমসিকিউ কিছু দিতে পারবে, কারণ এক্সামিনেশনটা তো কম্পিউটারে হবে, ঠিক আছে, কম্পিউটার স্ক্রিনের মধ্যে এখানে প্যাসেজটা দিয়ে দেবে আর তোমাদের হচ্ছে এইখানটায় হচ্ছে টাইপ করতে হবে, ঠিক আছে, এরকম দিয়ে দেবে, তো কম্পিউটারের মধ্যে হবে, ঠিক আছে, কিবোর্ডে টাইপিং করতে হবে। তো ব্যাপারটা যেটা হচ্ছে আমার যেটা মনে হয় একটা ছোট করে একটা এমসিকিউ এক্সামও নিতে পারে, ঠিক আছে, এটা আমি স্পষ্ট বলতে পারছি না, আমি আশা করছি ছোট মতন এমসিকিউ পরীক্ষা নিতে পারে
যেখানে হচ্ছে কম্পিউটারের বেসিকগুলো থাকতে পারে, কম্পিউটারের বেসিক নলেজ থাকতে পারে, ঠিক আছে, বেসিক কম্পিউটারের নলেজ, ঠিক আছে। এবং সব থেকে বেশি থাকতে পারে হচ্ছে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল, এমএস পাওয়ার পয়েন্ট, এগুলো থাকতে পারে। মানে এটা পুরো আমি শিওরলি বলতে পারছি না, কিন্তু এটা থাকতে পারে, যেহেতু ওখানে লেখা ছিল এলিমেন্টারি নলেজ ইন কম্পিউটার অপারেশন, ঠিক আছে। তো একটা ছোট মতন এমসিকিউ টেস্টও থাকতে পারে, ঠিক আছে, কম্পিউটার স্ক্রিনেই হয়ে যাবে, তারপরে হয়তো টাইপিং হলো বা টাইপিং হওয়ার পরে ওটা হলো, যাই হোক একসাথে হয়ে যাবে, সেগুলো জানি না। ওই মেন্স পরীক্ষায় যারা পাশ করবে তখন হয়তো বলে দেবে পিএসসি একটা নোটিশ দিয়ে, ঠিক আছে। এটা আমি মানে আন্দাজ করলাম, ঠিক আছে। ঠিক আছে, তো একটা এমসিকিউ পরীক্ষা হতে পারে, ঠিক আছে। আর হচ্ছে কিন্তু কোনো কম্পিউটারের সার্টিফিকেট কিন্তু লাগবে না, ঠিক আছে, নো সার্টিফিকেট ইজ রিকোয়ার্ড, ঠিক আছে, নো সার্টিফিকেট ইজ রিকোয়ার্ড, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওটায়। থ্যাংক ইউ।